হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজ আপনাদের সাথে বাচ্চাদের ভীষণ পছন্দের একটা স্ন্যাক্স আইটেম শেয়ার করছি। সেটি হলো চিকেন পপকর্ন। বাসায় কিভাবে খুব সহজে অল্প কিছু উপকরণ দিয়ে রেস্টুরেন্ট স্টাইলে চিকেন পপকর্ন তৈরি করবেন, সেই রেসিপিটি আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। চিকেন পপকর্ন তৈরির জন্য এখানে আমি বোনলেস চিকেন নিয়েছি 250 গ্রামের মতো। চিকেনটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এরকম বাইট সাইজ করে কেটে নিয়েছি, আর পানিটা খুব ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। এবার আমি ম্যারিনেট করে নেব, সেজন্য দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ আদা বাটা, 1 চা চামচ পরিমাণ রসুন বাটা, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি 1/2 চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া। আমি এখানে কালো গোলমরিচটা ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে সাদা গোলমরিচের গুঁড়াটাও দিতে পারবেন। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ সয়া সস, দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ হোয়াইট ভিনেগার। তবে আপনাদের হাতের কাছে ভিনেগারটা না থাকলে আপনারা এখানে 1 টেবিল চামচ পরিমাণ লেবুর রসও দিয়ে দিতে পারবেন। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ রেড চিলি সস। আপনাদের হাতের কাছে রেড চিলি সসটা না থাকলে টমেটো সসও এখানে ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ, দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ লিকুইড দুধ। এবারে দিয়ে দিচ্ছি একটা ডিমটা দিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। সবগুলো উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটা মাখানো হয়ে গিয়েছে। এবার আমি এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে ম্যারিনেট করে রাখবো আধা ঘন্টার জন্য। তবে আপনাদের হাতে যদি সময় না থাকে সেক্ষেত্রে আপনারা সাথে সাথে এই চিকেন পপকর্নটা তৈরি করে নিতে পারেন, তবে ম্যারিনেট করে রাখলে খেতে ভালো লাগে। আধা ঘন্টা পর আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। এবার আমি এটাকে একটা চামচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এটা একটা সাইডে রেখে আমি এবার বাইরের কোটিংটা রেডি করে নেব। সেজন্য এখানে আমি নিয়েছি মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ ময়দা আর 1/4 কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। চেষ্টা করবেন কর্নফ্লাওয়ারটা দেওয়ার জন্য, তবে হাতের কাছে যদি না থাকে তাহলে বাদ দিতে পারবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/2 চা চামচ পরিমাণ লবণ আর 1/2 চা চামচ পরিমাণ ঝালের গুঁড়া দিয়ে এবার খুব ভালোভাবে সবগুলো উপকরণ মিশিয়ে নিচ্ছি এই ময়দা আর কর্নফ্লাওয়ারের সাথে। মেশানো হয়ে গেলে এখানে আমি একটা একটা করে চিকেনের পিস উঠিয়ে এই ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি। আমার চ্যানেলে KFC স্টাইলের চিকেন ফ্রাইয়ের রেসিপিটাও রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেব। একটা একটা করে আমি এভাবে দিয়ে ময়দার সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, আর এই কাজটা আলতো হাতে করতে হবে, হয়তো আপনারা স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন। এভাবে করে খুব ভালোভাবে আমি মাখিয়ে নিচ্ছি ময়দার সাথে। তারপর আমি একটা ঝাড়া দিয়ে নিচ্ছি এক্সট্রা ময়দাটা যাতে ঝরে যায় সেজন্য। একটা বাটিতে আমি কিছুটা পানি নিয়ে নিয়েছি। এবার আমি চিকেনগুলো এই পানির মধ্যে দিয়ে দেব প্রায় 10 সেকেন্ডের জন্য। 10 সেকেন্ড পর আমি পানি থেকে চিকেনটাকে উঠিয়ে আবারও খুব ভালোভাবে কোট করে নিচ্ছি। এভাবে যদি ডাবল কোট করে নেন তাহলে চিকেনটা অনেক বেশি ক্রিস্পি হয় খেতে। আপনারা চাইলে একবার করেও এটা ভেজে নিতে পারেন। এভাবে করে আমি ঘুরিয়ে ঘুরিয়ে চিকেনটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এবার আমি হালকা হাতে ঝাড়া দিয়ে চিকেনগুলোকে একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। এভাবে ডাবল কোট করলে চিকেনের কোটিংটা দেখতেও অনেক সুন্দর হয়, আবার খেতেও অনেক বেশি ক্রিস্পি হয়। আমি খুব ভালোভাবে এক্সট্রা ময়দাটা ছাড়িয়ে নিচ্ছি, না হলে আবার ভাজার সময় তেলটা নষ্ট হয়ে যাবে। খুব ভালোভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি। এভাবে আমি বাকি চিকেনগুলো ময়দাতে কোট করে নিচ্ছি। আপনারা চাইলে চিকেনগুলোকে একটা স্ট্রেনারে নিয়েও এভাবে করে ঝাঁকিয়ে নিতে পারেন, তাহলে দেখবেন এক্সট্রা ময়দাটা বের হয়ে যাবে। এভাবে করে আমি সবগুলো চিকেনই রেডি করে নিচ্ছি। সবগুলো চিকেনই আমি খুব ভালোভাবে কোট করে নিয়েছি। আপনারা যদি এইগুলোকে সংরক্ষণ করতে চান সেক্ষেত্রে এই প্লেটটা ধরে এভাবে ডিপ ফ্রিজে রেখে দেবেন 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর যখন এগুলো একটু শক্ত হয়ে আসবে সে পর্যায়ে একটা জিপলক ব্যাগ অথবা এয়ারটাইট বক্সে ভরে 1 থেকে 2 মাসের মতো সংরক্ষণ করে খেতে পারবেন। জাস্ট বের করে ভেজে নিলেই হবে। এবার চুলায় একটা প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে আমি এই পপকর্নগুলো দিয়ে দিচ্ছি।
তারপর চুলার আঁচটা লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে এগুলোকে আমি ভেজে নেব। হাই হিটে ভাজতে যাবেন না, সেক্ষেত্রে এগুলো ক্রিস্পি হবে না। আমি চুলার আঁচটা লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে উল্টে পাল্টে চিকেনগুলোকে ভেজে নিচ্ছি। চিকেনগুলোকে আমি ব্রাউন কালার করে ভেজে নেব। দেখুন দর্শক, চিকেনগুলো ভাজা হয়ে গিয়েছে, অনেক বেশি ক্রিস্পি হয়েছে। এবার আমি এগুলোকে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আর বাকি যে চিকেনগুলো আছে সেগুলোকেও আমি এভাবে ভেজে নিচ্ছি, তারপর গরম গরম পরিবেশন করে নিচ্ছি। প্রিয় দর্শক, ভীষণ মজাদার চিকেন পপকর্ন পুরোপুরি রেডি। বাচ্চা থেকে বড় সবাই এই স্ন্যাক্সটি খেতে অনেক বেশি পছন্দ করবে। অনেক বেশি ক্রিস্পি হয় আর তৈরি করাটাও খুবই সহজ। আপনারা এটা বিকালে চায়ের সাথে কিংবা বাচ্চার টিফিনের জন্য খুব সহজেই তৈরি করে দিতে পারবেন। আগে থেকে ম্যারিনেট করে রাখলে শুধু বের করে ভেজে দিলেই হবে। আশা করছি মজাদার এই নাস্তার আইটেমটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন আর আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আগামীতে আবার আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।